হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমরাও বেশ ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হচ্ছে কোনো রকম ব্লগ ভিডিও নয়, টাইটেল আর থাম্বনেল দেখেই তো বুঝতে পারছো। আশা করছি যে আজকে হচ্ছে স্নেজিং পার্ট থ্রি থ্রি পার্ট থ্রি নিয়ে এসেছি স্নিজিংয়ের, কেননা চ্যালেঞ্জ আসছে, রিকোয়েস্টেড আসছে, এটা একটা রিকোয়েস্টেড ভিডিও। আর চ্যালেঞ্জ করতে বলছে আমাকে স্নিজিংয়ের জন্য। তো সে কারণে আজকে ভাবলাম যে আজকে কোনো ব্লগ নিয়ে আসবো না, আজকে একটা স্নিজিংয়ের ভিডিও নিয়ে আসি, আবার পার্ট থ্রি নিয়ে। আগের দুটো পার্ট তো তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তো আশা করছি এটা তো তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। আর স্নিজিং করতে গেলে একটু তো মানে সমস্যা হয়। তো চলো সেই সমস্যা নিয়েই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছি। যিনি চ্যালেঞ্জটা করে মানে পাঠিয়েছেন তার চ্যালেঞ্জটা শিরোধার্য করে আমি অ্যাকসেপ্ট করছি। ঠিক আছে। তো আজকে একটু সময় আছে বলে ভাবলাম যে চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করি আর চ্যালেঞ্জটা তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো, বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর কথা বলার আগে মানে শুরু করার আগে বলে দিই, যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স আছে, যারা নতুন দেখছো আজকে আমাকে, তো লেটেস্ট স্নিজিং ভিডিও বলতে পারো, তো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রেখো, যাতে আমার চ্যানেলের নোটিফিকেশন তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। তারা এইভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। আর একটা জিনিস দেখছি যে যারা ক্লিক করে করে আমার ভিডিও মানে দেখছো, তাদেরকে একান্ত অনুরোধ, তারা যদি নতুন হয়ে থাকো তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যদি আরও বেশি ভালো লেগে থাকে তাই আশেপাশে বন্ধু বান্ধব সবার সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করতে পারো, তাহলে আমি আরও একটু মানুষের কাছে পৌঁছে যেতে পারবো, তাদের ভালোবাসা পেতে পারবো, তাদের আরও একটু আনন্দ দিতে পারবো। তো আমার চ্যানেলে তোমরা দেখে থাকো, আমি ব্লগ ভিডিওর মাধ্যম পাশাপাশি বিভিন্ন রকমের ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যাতে তোমাদের একঘেয়েমি না লাগে। আর তোমাদের কোনো রিকোয়েস্টেড ভিডিও থাকলে অবশ্যই আমাকে বলতে পারো, আমি অ্যাকসেপ্ট করার চেষ্টা করব, আমি সেটা করার চেষ্টা করব। ঠিক আছে। তো চলো আজকে স্নেজিংয়ের পার্ট থ্রিটা শুরু করা যাক। আর চ্যালেঞ্জটা আমাকে ঠিক করেছে, আমি আগে দুটোতে যেমনভাবে স্নেজিং করেছি আজকে ঠিক তেমনভাবে স্নেজিং করব না। তো আজকে একটা রিকোয়েস্টেড ভিডিও ছিল যে এরকম গ্রিন চিলির সঙ্গে স্নেজিং করতে হবে। তো আমি কয়েকটা গ্রিন চিলি নিয়ে নিয়েছি, মানে কাঁচা লঙ্কা। তো সেটা দিয়ে স্নেজিং করতে হবে। তো চলো দেখা যাক কতটা কি হয় না হয়, আর শুরু করা যাক। ঠিক আছে। তো দেখতে থাকো আর আমার পুরো ভিডিওটার সঙ্গে থাকো। তো চলো শুরু করা যাক। আর যদি গ্রিন চিলির সাহায্যে যদি স্নিজিং না হয় তো আমি এরকম একটা কাগজের বানিয়ে নিয়েছি, তো তার সাহায্যে করব স্নিজিং। আর নাকের জল আর চোখের জল মোছার জন্য রুমাল তো আছেই। তো নাকের জল চোখের জলে যাতে জলঙ্কার না হয়ে যায়, তো রুমালটা দিয়ে এটা মুছে নেবো, তো রুমালটা তো আছেই। তো চলো শুরু করা যাক। এই যে গ্রিন চিলি, তো যিনি চ্যালেঞ্জটা পাঠিয়েছেন, তো তিনি অনেক কিছু ভেবেচিন্তে পাঠিয়েছেন। তো দেখা যাক, অ্যাকসেপ্ট করি চ্যালেঞ্জটা। আর এখান থেকে আমার জানি না হাতছি পড়বে কি পড়বে না, কিন্তু চ্যালেঞ্জটা অ্যাকসেপ্ট করে নিয়েছি। এখন দেখা যাক কতদূর কী হয়। তো কটা লঙ্কা আমি ফেলে মানে কেটে নিয়েছি, আর কটা আস্ত আছে, এই যে এরকমভাবে আছে। তো দেখা যাক। লঙ্কার প্রচণ্ড ঝাঁঝ, আর এই লঙ্কাগুলো আশা করি তোমরা জানো যে কীরকম প্রচণ্ড ঝাঁঝ এই লঙ্কাগুলোর। আমরা বলি কুল লঙ্কা, প্রচণ্ড ঝাঁঝ। তো চলো দেখা যাক। ঝাঁঝ লাগছে, বাট স্নিজিংয়ের কোনো চিন্তা ভাবনা নেই, ঝাঁঝ হচ্ছে। একটা হলো, বাট প্রচণ্ড ঝাঁঝ, আমার নাক জ্বলে যাচ্ছে।
তো ফ্রেন্ডস, এটা দিয়ে প্রচণ্ড ঝাঁজ লাগছে আমার। তো আশা করি 4-5টা মতো হলো। তো এটা দিয়ে ট্রাই করি। একটু ঝাঁঝ লঙ্কা, যিনি চ্যালেঞ্জটা পাঠিয়েছেন তিনি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরকম চ্যালেঞ্জ পাঠানোর জন্য। আমার চোখ দিয়ে জল আসবেই, মনে হচ্ছে আমি কাঁদছি। আর স্টিচিং করলে আমার চোখে জল চলে আসে, আমার চোখ দিয়ে জল চলে আসবেই, কিছু করার নেই। এটা চোখের জল আর নাকের জল একসঙ্গে হয়ে যাবে একদম। চলো এবার গ্রিন টিটা দিয়ে ট্রাই করি একবার, ঠিক আছে। চোখ দিয়ে জল আসছেই, আমি কাঁদছি, এটা একেবারে ভাবার মতো কিছু নেই। আমি কাঁদছি, আমার চোখ দিয়ে অটোমেটিক জল চলে আসে, ঠিক আছে। তো প্রচণ্ড ঝাঁজ, প্রচণ্ড প্রচণ্ড। জানি না তোমরা বুঝতে পারছো কি না, মানে চোখের থেকেও জল, নাকের থেকেও জল, কিচ্ছু করার নেই। চোখ আর নাক, না চোখের জল আর নাকের জল আজকে সত্যি সত্যি একাকার হয়ে যাবে, একাকার হয়ে যাবে। আমি জানি যেমন হবে, তো তার জন্য রুমালটা আমি অলরেডি নিয়েই বসেছি, কারণ এটা আমি জানি যে আমার স্নিজিংয়ের জন্য, আমার স্নিজিং করলে আমার চোখ দিয়ে অটোমেটিক জল পড়বে আর নাক দিয়েও, তো এটা আমার অটোমেটিক্যালি হয়, কী করবো, কিচ্ছু করার নেই। নাকের জল তো হয় অনেকের জানি, কিন্তু চোখের দিয়ে জল পড়ে এটা আমার হয় হয়তো একমাত্র।
একটু চাই। তো প্লিজ ফ্রেন্ডস, হাম্বল রিকোয়েস্ট কি সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। হাম্বল রিকোয়েস্ট তোমাদের কাছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কতগুলো হলো জানি না, পরে মানে যখন দেখবো ভিডিওটা তখন বুঝতে পারবো কতগুলো হলো, আমার একটা গুনিনি। তো চলো দেখি আরও কয়েকটা হয় কি না। চলো এবারে আবার এটা দিয়ে ট্রাই করি, ঠিক আছে। তো যিনি রিকোয়েস্টটা পাঠিয়েছেন তিনি অ্যাকচুয়ালি বলেননি যে কতগুলো স্নিচিং করতে হবে। তো আমার ঠিক গোনা হয়নি যে কতগুলো হলো অ্যাকচুয়ালি। তারা এই স্নিচিং করার সময় হচ্ছে গোনার থাকে না, যে কতগুলো হচ্ছে গোনার থাকে না। বাট কে যিনি পাঠিয়েছেন রিকোয়েস্টটা তিনি বলেননি আমাকে কতগুলো স্নিচিং করতে হবে চিলি দিয়ে। চিলি প্রচণ্ড ঝাঁজ, প্রচণ্ড ঝাঁজ, গ্রিন চিলি প্রচণ্ড ঝাঁজ, আমার নাক জ্বলে যাচ্ছে, আর আমার নাকের এর মধ্যে ঢুকে গেছে মানে গ্রিন চিলির ঝাঁজ। তো যাই হোক, মানে নাকের কাছে আনলে আমার হাঁচি মোটামুটি পড়ছেই, আর সঙ্গে চোখের জল তো আছেই। তো চলো দেখি আরও একটা হয় কিনা। মানে বললাম না, সেই এর মতো চলে গেছে। যদি এটা নাকের কাছেই আনি তো অটোমেটিক্যালি আমার হাঁচি পড়তেই থাকবে, কিছু করার নেই। মানে এটা টানছি না, নিঃশ্বাসটা যে মানে প্রশ্বাসটা, নিঃশ্বাসটা ফেলাটাকে বলে, প্রশ্বাসটা যখন টানছি তো ব্যাপারটা অটোমেটিক হয়ে যাচ্ছে, ঠিক আছে, অটোমেটিক হয়ে যাচ্ছে। প্রচণ্ড ঝাঁজ আমার নাকের মানে এর মধ্যে ঢুকে গেছে ঝাঁজ। ও মাই গড। গ্রিন চিলির ঝাঁজ নাকের মধ্যে তো ঢুকে গেছে। তো এটা সামনে আনলেই টানলেই মানে মোটামুটি আমার হাসি শুরু হয়ে যাবে। নাকের অবস্থা খারাপ। তো ক্যামেরা নিয়ে নাকের অবস্থা দেখানোর মতো আমার নেই যে নাকের অবস্থা আমি দেখাবো। চোখের অবস্থা, নাকের অবস্থা খুব খারাপ। তো ও মাই গড। তো চলো আর পাচ্ছি না, কেননা এটা আমার ঝাঁজ ঢুকে গেছে নাকের মধ্যে আজকে। তো এরমভাবে যেই টানছি সেই
হচ্ছে আবার যিনি পাঠিয়েছেন তিনি বলেননি যে কটা স্নিজিং আমাকে দিতে হবে চিলির সঙ্গে। তো আমার যদি ভিডিওটা ভালো লেগে থাকে তোমাদের, একটু যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার কমেন্টস করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো যাতে আমার চ্যানেল নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। তো বন্ধুরা, তোমরা এত চ্যালেঞ্জ করছো, এত রিকোয়েস্ট করছো, তো তোমাদের রিকোয়েস্ট চ্যালেঞ্জ সব কিছু অ্যাকসেপ্ট করার চেষ্টা করছি, সব কিছু শিরোধার্য করার চেষ্টা করছি, আর সেই হিসাবে তোমাদের ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তো একটা রিকোয়েস্ট তো আমিও তোমাদের কাছে করতে পারি যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব তো বানতা হে বস, কি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো যাতে আমার চ্যানেল নোটিফিকেশান তোমাদের ফোনে সবার আগে পৌঁছে যায়। তো এই রিকোয়েস্টটা তোমরা রাখার চেষ্টা করো, যে আমার হাম্বল রিকোয়েস্ট কি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো তোমাদের করতেই হবে, কেননা আমি নিত্য নতুন তোমাদের ব্লগ দিতে থাকি, ব্লগ ভিডিও যে কোনো রকমের দিতে থাকি। তো আমার চ্যানেলটা প্লিজ ফ্রেন্ডস সাবস্ক্রাইব করে রেখো, যাতে নিত্য নতুন ব্লগ ভিডিও যা হোক পেতে আমার চ্যানেলটা তোমরা দেখতে পারো। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রেখো যাতে যাতে আমি কোনো ভিডিও পোস্ট করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়, আর আমার সঙ্গে থাকতে পারো কানেকশানে, আর আমার সঙ্গে যুক্ত থেকেও এইভাবে আমার সাহায্য করো আমাকে আরও একটু এগিয়ে যেতে। তো অনেক দূর এগিয়ে যাওয়া তো স্বপ্ন সবারই থাকে, তো আমারও আছে। তো সেরকমই এগিয়ে যেতে, স্বপ্ন পূরণ করতে তোমরা আমার পাশে থেকেও আমাকে হেল্প করো, আমাকে সাহায্য করো। এক পা দুপা করে এগোচ্ছি, জানি না ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো কি না, কিন্তু তোমরা পাশে থাকলে, তোমরা সাথে থাকলে অবশ্যই হয়তো সেই আশাটা পূর্ণ হতে পারে। তো সেই জন্য বলছি, প্লিজ আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আমার সাথে থেকো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে আসবো নতুন কোনো ব্লগের সঙ্গে, ভিডিওর সঙ্গে। অনেক রকমের প্ল্যান আছে, সেই প্ল্যানের সঙ্গে তোমরা থেকো অবশ্যই আমার। আর অনেক রকমের প্ল্যান আছে বললাম, সেই প্ল্যানগুলো দেখতে তোমাদের তো আমার সঙ্গে থাকতেই হবে, আমার সঙ্গে কানেকশানে থাকতে হবে। তো সেই জন্য আজকের মতো এখানেই শেষ করছি স্নেজিংয়ের ভিডিও পার্ট 3। তো তোমরা খুব ভালো থেকো, ঠিক আছে? আর পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করো। আজকের মতো টাটা।